మా రైతు మిన్ నాకస్ తాక్లిన దీనిన్ అజబ్ రబ్బి రజులిల్ హాజిమ్ ও নারী জাতি আমি তোমাদের চেয়ে দেখিনি কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার যদি আপনার দিকে দেখে হাসি মুখে কথা বলে তাহলে আপনার ঈমান আমান সব হারিয়ে যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল মারাতা তুকবালু ফি সুরাতি শয়তান ও তুদবারু ফি সুরাতি শয়তান निश्चय महिला शयतान बेष धरे आसे निश्चय महिला शयतान बेष धरे जाए निश्चय महिला शयतान बेष धरे आसे निश्चय महिला शयतान बेष धरे जाए निश्चय महिला शयतान बेष धरे आसे निश्चय महिला शयतान बेष धरे जाए अब्दुर रजाक साहेब धामराय बक्तव्य दीते एसेछेन खूब शाद करे बक्तव्य सुनते एसेछि शयतान होते आसेनि एत कष्ट दिच्छेन केन आपनाके आमि शयतान बोलिनि अरे आपके तो आएसा रजियाल्लाह तालाहर मत मन करी आपके खदिजा रजियाल्लाह तालाहर मत मन करी आपके एक कथा बोली अल्लाह नबी बोल महिला शयतान बेष धरे आसे शयतान बेष धरे जाए तो आएसाओ तो महिला तहले कथा बोलें अपनी देखें एक मिनट आएसा क्या ऐ मैं एक कथा बोल क्यों एदि के ख्याल करो अपनी दिनी बोन अपनी बक्तव्य सुनते एस कथा बोलें ना आपके बोलिए अपनी एदि के ख्याल करें देखें एक मिनट आएसा के ए देखें आएसा रजियाल्लाह ताला स्वामी मारा गल घरे मोहम्मद सल्लम आएसार घरे इंतेकाल कर आएसा रजियाल्लाह ताला तो आमार घरे तार कबर हलो आमी कबर पास एमनिते जाई केन एटा आमार स्वामीर कबर आमी ओतो ख्याल करी ना माथाय कपड़ दिने किछुदिन परे कबर हलो आमार बापेर तखन आमी माथाय कपड़ दिने एमनिते कबरेर पाशे जाई केन एटा आमार स्वामीर कबर एटा आमार बापेर कबर कयदिन परे सेखाने कबर हलो उमारेर तखन आमी कबर के लज्जा करी एटा बेगाना पुरुषेर कबर आमी केमने जाई निजे के गुटिए निये कपड़ चोपड़ माथाय दिए भालो भावे जाए कबर पासे आर स्वाभाविक भावे जाए ना आयेश एकटा कबर के लज्जा करेन एकटा कबर के आर आपनी एखाने एसेछेन छोटा बेला उज पड़े ओई जे पेट देखा जाच्छे पेट देखा आपनी शयतान आल्लाह नबी आपनाके शयतान बोलेछे आपनार पाशे आर एकजन बोरखा पड़े आछे ओके शयतान बोलेननि एई मेये तोमाके बोलछि पंजार पंजार चुल निये जाति के देखिए जाति के पापी करे निजे के शिक्षित मन करो तुम तो पशु प्राणी मत महान आल्ला हे मुस्लिम महिला तुम्हारा बाड़ी थको बन्नतार जुगे बारबरतार जुगे असभ्यतार जुगे नारी जे भाव बन्य पशु प्राणी मत घूरत से भाव घुरना जोरालो आदेश अल्लाह तला आदेश करें नग्न पोशाके चले कोनो नारी निजेके शिक्षित प्रमाण करते पारे ना असम्भव देखें एक मिनट आयेशाके एदिके देखें आयेशा रजियाल्लाह ताआला आनहाके देखाच्छि आयेशा रजियाल्लाह ताआला आनहा बोलें जे एकदा आमरा रासूलेर साथे युद्धे गेछिलाम सफरे तो आमरा फिरबो तो आमी एकटु पेशाब पायखानार प्रयोजन हलो तो टयलेटे गेछि दूरे घुरे एसे देखछि केउ नेइ सबाई चले गेछे तो आमी तो कम बयसेर मेये आमी एकटु हालका पतला छिलाम आमी जे ओई दोलनार मध्य हावदार मध्य पालकिर मध्य जे आमी नेइ एटा साहाबीगण बुझते पारेननि ओरा उठिए दियेछेन उटेर उपरे ओरा आमी आछि किना ता धरते पारेननि आमी तो हालका पतला मेये कम बयसेर मेये ओरा बुझते पारेननि तो आमी एसे देखि केउ नेइ सब चले गेछे तो आमी बसलाम देखि कि हय घुम घुम भाव किछुक्षण परे सफरेर मुअत्ताल एकटु दूर थेके बोलछेन इस्तारजा इन्ना लिल्लाहि ओ इन्ना इलैहि राजिउन अरे कि ब्यापार आयशा केन एखाने तो आमी कण्ठटा पावार साथे साथे मुखटा ढेके निएछि मुख खोला जाएछि कण्ठटा पावार साथे साथे आमी मुख ढेके निएछि इनि आयशा कि बोलेन आपनि आपनाके आमी शयतान बोलबो माने আপনি এখন এসেছেন আপনার পায়ে হাত মোজা নেই পায়ে পাঁজা নেই হাতে হাত মোজা নেই ধর্ম পাগল হয়ে গেছে আপনার স্বামী কা পুরুষ আপনার স্বামী কা পুরুষ আপনার স্বামী কা পুরুষ
আপনার স্বামী ঘৃণিত পুরুষ, আপনার স্বামীকে আমি ঘৃণা করি। আমি আব্দুর রাজ্জাক বিশ্ব আপনার স্বামীর আমি পাঁচ পয়সা দাম দিনে। স্বামী কাকে বলে জানেন? চকজে ভাবে ঘুরে বৌসে ভাবে চলে তার নাম স্বামী। চকজে ভাবে ঘুরে বৌসে ভাবে চলে তার নাম স্বামী, তার নাম ক্ষমতা। কোথায় গেছিল? মাথায় কাপড় না দিয়ে পিঠের চামড়া তুলে দেব, তার নাম স্বামী। ক্ষমতা থাকা লাগে। আল্লাহ রাসূল বলছেন ক্ষমতা থাকলে বিবাহ করো, আর ক্ষমতা না থাকলে বিবাহ করিও না, পরিবেশ নষ্ট করো না, রোজা থেকে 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 যৌবন ধ্বংস করো, বিবাহই করিও না। বিবাহ করলে ক্ষমতা লাগে, বিবাহ করলে পাওয়ার লাগে, বিবাহ করলে পাঁচটা জিনিস লাগে। এক, ফকসুয়া মাক্তা সাইতা, যে মানের কাপড় পরো সে মানের বউকে পরাবা। আতেমা মাতা এমতা, তুমি যে মানের খাও স্ত্রীকে সে মানের খাওয়াবা। ওলা তু কাব্বে, বউকে কটু কথা বলো না, কখনো বলা যাবে না তোমার ঠোঁটটা কালো, তোমার রংটা কালো, তোমার শরীরটা খুব মোটা, এটা কখনো বলা যাবে না। চার, ওলা তাজের বালা নজে, কখনো মুখের উপরে মারো না। পাঁচ, ওলা তাতরকা ইল্লা ফিল বাইতে, তোমার বাড়ি ছাড়া কোথাও তাকে যেতে দিও না। নানির বাড়ি যেতে পারে না, খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না। বাজার তো বহু দূরের কথা, বাজার তো ভাবতে পারে না। কাপুরুষের স্ত্রী বাজার যায়, যে কাপুরুষ যে স্ত্রীর কথা মতো চলে। একদিন কাপড় নিয়ে একটা কিনে, তখন স্ত্রী কাপড়টাতে হাত দিয়ে বলছে কি যে মোটা কাপড় কিনে খামা খা। আর একদিন তুমি একদিনও ভালো কাপড় কিনতে পারো না, তখন আপনি তার পরের দিন বলছেন যা তুই যা, তুই যা বাজার যা, তুই যা, আমার তো গিয়ে হয় না, তুই যা। এটা হলো ঘটনা। যদি আপনার স্ত্রী এভাবে বলতো, আমি ধামরায় গ্রামের মেয়ে, যাহাই আনিবেন তাহাতেই খুশি, আমি অভিমান বলে কোনো জিনিস রাখিলাম না, তাহলে সংসার হবে সুন্দর সুখী। আর যত অভিমান থাকবে তত সংসার খারাপ হবে, তত শয়তান সুযোগ পাবে। অভিমান বলে কোনো জিনিস রাখতে হবে না, প্রতিবাদ নেই, যাহাই করিবেন আপনি তাহাতেই খুশি। যদি পাপের কথা না বলেন তাহলে যাহাই বলিবেন তাহাই করিব, তাহলে সংসারটা সুন্দর হবে, খুশির মতো হবে। আর আপনি কোনো সময় গালি দিতে পাবেন না, ও তো মিঠা বস্তু, ও তো আদরের বস্তু, ও তো ঘেরে রাখা বস্তু, ও এত আদরের, ও এত আদরের, ও এত আদরের, ও হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওকে আদর করতে হয়, ওকে ঢেকে রাখতে হয়, ওকে ঘেরে রাখতে হয়, গালি দিতে হয় না, মারতে হয় না, রাসূল সাল্লাল্লাহু না করে দিয়েছে। ক্ষমতা দেখে রাখতে হবে, আপনার বাড়ি ছাড়া কোথাও যেতে পারে না। বাজারের তো কোনো প্রশ্নই আসে না, কই আমরা তো কোনোদিন বাজার ভাবি না, তারপরে তো বেঁচে আছি দেশে, দুনিয়াতে আমরা মরে গেছি নাকি, বেঁচে আছি তো, আমরা বাজারের কথা ভাবতেই পারি না। পুরুষ মানুষই যায় না তো, মহিলা মানুষ বহু দুর্গত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এক মিনিট দেখবেন আয়েশাকে, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বিছানে ঘুমে শুয়ে আছি, তো আল্লাহ রাসূল আমার পাশে এসে জুতা স্যান্ডেল কাপড় রেখে শুয়ে গেলেন। তো একটু পরে তিনি ভাবলেন আমি ঘুমিয়ে গেছি, আসলে আমি ঘুমাইনি, আমি ভান করে ঘুমিয়ে আছি। দেখি তিনি কি করেন, কোন স্ত্রীর কাছে যান নাকি। তো একটু পরে ধীরে উঠলেন, ধীরে কাপড় চুপড় জুতা স্যান্ডেল নিলেন, ধীরে দরজাটা খুলে বাইরে গিয়ে দরজাটা বন্ধ করে দিলেন, চুপে চুপে করলেন, আমাকে কিছু বললেন না। আমিও উঠলাম, দেখি কোথায় যাই। আমিও উঠে আমি আমার কাপড় চুপড় নিলাম, আমি মাথায় কাপড় দিয়ে নিলাম, গায়ে কাপড় দিয়ে নিলাম, বের হয়ে দেখি ওই যে ওই যে ওই যে ওই যে 150 হাত দূরে কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করছেন, মাত্র 50 হাত, রাত 2টা হবে, কেউ নাই, কোন পুরুষ মানুষ নেই, কেউ নাই, নিঝুম রাত, রাত 2টা 3টা এরকম সময়ে কেউ নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথায় কাপড় দিয়ে কাপড় গুটিয়ে নিয়ে যাচ্ছেন স্বামীকে পরীক্ষা করতে, কোথায় তিনি গেলেন। ইনি আয়েশা, এনাকে শয়তান বলবো, আপনাকে শয়তান বলবো, আপনাকে তো আমি আয়েশার মতো মনে করি। দেখবেন আপনি আয়েশাকে, আর একটু দেখেন, এই যে দেখেন, আল্লাহ নবী বলছেন আয়েশা জি হাজ জিব্রাইল, এই যে জিব্রাইল, আয়েশা, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। তখন আয়েশা বলছেন ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু,
জিব্রাইলকে সালাম, জিব্রাইলের প্রতি শান্তি অবতীর্ণ হোক, জিব্রাইলের প্রতি রহমত আজ অবতীর্ণ হোক। তারাওয়ালা নারা, আরে আপনি তো জিব্রাইলকে দেখতে পান, আমি তো দেখতে পাই না। আপনি তো জিব্রাইলকে দেখতে পান, আমরা তো দেখতে পাই না। এক বিছানে তিনজন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জিব্রাইল, এক বিছানে তিনজন, এক লেপের নিচে তিনজন। কে কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জিব্রাইল আলাইহিস সালাম, এক বিছানে তিনজন। ইনি হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনাকে এক মিনিট দেখালাম আয়েশা কাকে বলে। আপনি কষ্ট পেলেন? আমি বলিনি এ কথা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়, ওরা শয়তানের বেশ ধরে আসে, ওরা শয়তানের বেশ ধরে যায়। ওদের থেকে বাঁচো, ওদের থেকে বাঁচো। পৃথিবীর মানুষ শোনা রেখো, সিনফানে মিন আহলিন্নার লামারা হুমা, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি। এক কওমুন মাহুম সিয়াতুন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাজনা বিল বাকারে গাভীর লেজের মতো, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এ দিয়ে তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। দুই নিশাউন মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আরে এতন উলঙ্গ, কাপড় পরে উলঙ্গ হয়। জি আপনি ওই যে আপনি যে শাড়ি পরে আছেন, এ ভাই তুমি ফ্যাশন বোরকা পরে আছো, এটাই এটা কোন বোরকা বলো তো দেখি? ফ্যাশন বোরকা কোনোদিন বোরকা হয়? বোরকা হয় তবে ঢিলা ঢালা, যাতে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, সেটা বোরকা হয় কি করে? ফ্যাশন বোরকা বোরকা নয়। শুনুন, আপনি আমার দিনী বোন, আপনি আজকে বাড়িতে গিয়ে জ্বালিয়ে দিয়েন, সকাল যেন হয় না এই বোরকা জ্বালিয়ে দিবেন। বক্তব্যের সাথে মোনাফিকি করে কোনো লাভ নাই, বক্তব্যের সাথে মোনাফিকি করে কোনো লাভ নাই। এক মিনিট, চট করে আর একটা কথা মনে পড়লো, একটু বলে নিই।